আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফে জুনিয়র নাটকের ৭৪৯তম পর্বে আপনারা দেখতে পাবেন মনি এবার আয়ানকে বলবে এই সময় তোমাকে ভেঙে পড়লে চলবে না, তোমাকে মানসিকভাবে অনেকটা শক্ত হতে হবে। তখন মনির কথা শুনে আয়ান মানসিকভাবে অনেকটা শক্ত হয়ে যাবে। অন্যদিকে চেয়ারম্যান জালাল চৌধুরীকে দেখা যাবে ছদ্মবেশ নিয়ে সাদিক সাহেবের বাড়িতে চলে যেতে এবং সেখানে গিয়ে তিনি মিসেস রুনার সঙ্গে দেখা করবেন। তখন মিসেস রুনা চেয়ারম্যান স্যারকে দেখে অনেকটা ক্ষিপ্ত হয়ে যাবে এবং বলবে আপনার এত বড় সাহস কিভাবে হয় যে আপনি আমার রুমে চলে এসেছেন। তখন চেয়ারম্যান স্যার বলবে এই বিপদের সময় আমি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যই আপনার কাছে এসেছি। এরপরে মিসেস রুনাকে দেখা যাবে চেয়ারম্যান স্যারের সঙ্গে দুর্ব্যবহার করতে। এক পর্যায়ে চেয়ারম্যান স্যারকে দেখা যাবে তার ছদ্মবেশ থেকে বেরিয়ে আসতে এবং চেয়ারম্যান স্যার বলবে ৮ বছর আগের মিসেস রুনা আর এখন মিসেস রুনার মধ্যে অনেক বেশি তফাৎ রয়েছে, আর আমি কিছুতেই আমার কোম্পানি এমন একটি ব্যক্তির হাতে ছেড়ে দিতে পারি না। তখন মিসেস রুনা চেয়ারম্যান স্যারকে দেখে অনেক বেশি অবাক হয়ে যাবে, বলবে স্যার আপনি এখনো জীবিত আছেন। তখন মিসেস রুনার এটা বুঝতে আর বাকি থাকবে না গতকাল রাতে চেয়ারম্যান স্যার এসেছিল আর সাদিক সাহেব তার কাছেই ক্ষমা চেয়েছে। এরপরে চেয়ারম্যান জালাল চৌধুরী মিসেস রুনাকে বলবে আমি আমার দেওয়ার সমস্ত ক্ষমতা আপনার থেকে কেড়ে নিলাম, আমার কোম্পানির সমস্ত দায়িত্ব থেকে আজকে আমি আপনাকে অব্যাহতি দিলাম, আপনি আর আমার কোম্পানির কোনো দায়িত্বে নেই। তখন মিসেস রুনা তার ভুল বুঝতে পারবে এবং চেয়ারম্যান স্যারের কাছে ক্ষমা চাইবে, কিন্তু চেয়ারম্যান স্যার তাকে কোনোভাবেই ক্ষমা করবে না। অন্যদিকে একাডেমির কোচ স্যার এবার মনিকে ফোন দিয়ে বলবে তোমার একাডেমির বাইরে থাকা কোনোভাবেই চলবে না, তুমি আজই তোমার সমস্ত কিছু নিয়ে একাডেমির হোস্টেলে চলে আসবে। তখন মনে বলবে স্যার আমার মন মানসিকতা একদমই ভালো নেই, এই অবস্থায় আমি কিছুতেই একাডেমিতে আসতে পারবো না। তখন কোচ স্যারকে দেখা যাবে অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যেতে, কিন্তু মনি তাকে সমস্ত ব্যাপারটি বুঝিয়ে বললে কোচ স্যার বিষয়টি বুঝতে পারবেন। অন্যদিকে সাগরের মা এবার গ্রামের মুরব্বীদেরকে চোর দেখার জন্য ডেকে আনলে সেখানে নিজেই অপমানিত হবে। বিজলি গ্রামের সমস্ত মুরব্বীর সামনে লিয়াকত মাতুব্বরের গোবর ফাঁস করে দেবে এবং বলবে লিয়াকত মাতুব্বর গত ৩ বছর আগে তাকে বিয়ে করেছে। তখন সাগরের মায়ের মাথায় আকাশ ভেঙে পড়তে দেখা যাবে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭৪৯তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭৪৯তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ২৮ মে রবিবার ঠিক রাত ৯টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।